আমাদের আজকের নিবেদন অপেক্ষা। অপেক্ষা শব্দটা শুনতে যতটা সহজ মনে হয়, এর ভারটা কেবল সেই বোঝে যে দিনের পর দিন দরজার ওপাশে কারোর পদশব্দ শোনার আশায় বসে থাকে। জানলার গ্রিল ধরে বাইরের ধূসর আকাশের দিকে তাকিয়ে থাকা মেয়েটার চোখে আজ বিষণ্ণতার ছায়া। সে হয়তো জানে না যাকে সে খুঁজছে সে আদৌ আসবে কিনা, তবুও মনের কোণে ছোট্ট একটা প্রদীপ জেলে রাখে সে। এই নিস্তব্ধতা তাকে গ্রাস করে না, বরং তাকে শেখায় কিভাবে নিজের একাকিত্বের সাথে কথা বলতে হয়। প্রত্যেকটা দীর্ঘশ্বাস যেন এক একটা না বলা গল্প, যা বাতাসে মিশে যায়। মেয়েরা যখন একা অপেক্ষা করে তখন তাদের চারপাশের পৃথিবীটা থমকে যায়। ঘড়ির কাঁটার টিকটিক শব্দ যেন বুকের স্পন্দনের সাথে পাল্লা দেয়। কেউ হয়তো ভাবে সে একা, কিন্তু সে তো একা নয়। তার সাথে আছে এক আকাশ স্মৃতি আর এক পাহাড় সমান অভিমান। সেই অভিমানে ভালোবাসা থাকে প্রচুর, যা সে কাউকে বুঝিয়ে বলতে পারে না। ডায়েরির পাতায় কাটাকুটি করা নাম কিংবা অগোছালো চুলের ফাঁকে লুকিয়ে থাকা চোখের জলটাই তার দীর্ঘ অপেক্ষার সাক্ষী হয়ে থাকে। বিকেলের আকাশটা যখন রক্তিম বর্ণ ধারণ করে, ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে যায়, ঠিক তখনই অপেক্ষার কষ্টটা দ্বিগুণ হয়ে ওঠে। সেই মেয়েটা আজও সেই পরিচিত মোড়ে দাঁড়িয়ে থাকে, যেখানে একসময় হাসির শব্দে বাতাস মুখরিত হতো। আজ শুধু হু হু করা বাতাস আর শুকনো পাতার শব্দ। সে তো শুধু একজনেরই অপেক্ষায় থাকে যে তাকে পূর্ণতা দেবে। এই একাকিত্ব তাকে দুর্বল করে না, বরং তিলে তিলে শক্ত করে তোলে এক অলীক স্বপ্নের মায়ায়। বিকেলের মিষ্টি রোদে যখন সে অপেক্ষা শুরু করেছিল, তখন চোখে ছিল একরাশ ঝিলিক। ভেবেছিল আজ সব না বলা কথাগুলো তাকে বলবে। সেই আনন্দের রেশটুকু নিয়ে গুছিয়ে বসেছিল জানলার ধারে। কিন্তু সূর্য ডুবে সন্ধ্যা নামতেই সেই আনন্দটা এক গভীর অন্ধকারে ঢাকা পড়ে গেল। এখন শুধু নীরব ঘর, একটা নিভে যাওয়া মোমবাতি আর তার দীর্ঘশ্বাস। অপেক্ষার এই যাত্রার আনন্দটা শুধু এক মুহূর্তের অতিথি ছিল, আর বিষণ্ণতা রয়ে গেল চিরস্থায়ী বসত করে। নীরব ঘরে আমি আর আমার ছায়া, বুনে চলি মিছে স্মৃতির মায়া। তুমি আসবে বলে কথা দিয়েছিলে প্রিয়, তাই তো আমি রয়েছি একান্তই একা। আনন্দ ছিল শুরুতে, ছিল এক বুক আশা। তুমিহীন এ শহরে আজ নিভেছে ভালোবাসা। বিষণ্ণ মেঘে ঢেকেছে এখন মনের আকাশ। একাকী প্রতীক্ষায় কাটছে এখন 12 মাস। ভালো থেকো প্রিয়।